আজকে তৈরি করছি ভিন্ন স্বাদের মচমচে চিকেন ফ্রাই। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। খুবই সহজে চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য আমি একটা ছোট সাইজের মুরগি নিয়েছি, আর এই মুরগিটাকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ঝরিয়ে নেওয়ার পরে প্রথম পর্যায়ে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো আদা রসুনের পেস্ট হাফ চা চামচ, কাঁচা মরিচের পেস্ট হাফ চা চামচ, লেবুর রস দিয়ে দেব 3-4 ফোঁটা, সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দ্বিতীয় পর্যায়ে আমি অ্যাড করব। এখানে খুব কম পরিমাণে দিয়েছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যে সাইজের চিকেনটা নেন আপনারা একেবারে ছোট ছোট পিস করে নেবেন, তাহলে এই ফ্রাইটা করতে সুবিধা হবে, আর ছোট ছোট টুকরোগুলো হাতে নিয়ে খেতেও দারুণ মজা লাগবে। খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে আমি 20 মিনিটের মতো একটা সাইডে রেখে দিচ্ছি। ম্যারিনেট করে রেখে দেওয়ার পরের অবস্থা আমি দেখাচ্ছি চিকেনটা। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এটাকে সাইডে রেখে দিলাম, আর একটা পরিষ্কার বোল নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা কিন্তু পরিমাণটা এরকমই দিবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে খেতে। স্বাদ মতো লবণ, চিকেনে ম্যারিনেটের সময় লবণ অ্যাড করেছি, এখন অল্প একটু দিয়েছি। 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কাছে না থাকলে আপনারা চালের গুঁড়োও দিয়ে দিতে পারবেন মচমচে একটা ভাব আসার জন্য। এখন ওই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। উপাদানগুলো মিক্স করে নেওয়ার পরে এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। সেই জন্য প্রথমে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। এবারে পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। পানিটা ঠিকমতো অ্যাড করার পরে আপনারা পরিমাণ বুঝে অ্যাড করবেন, ব্যাটারটা গাঢ় হবে। আমি পানিটা ফাইনালি অ্যাড করে নেওয়ার পরে এটাকে 2 থেকে 3 মিনিট এভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে বিট করে মিশিয়ে নেব। এভাবে যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দেব। এখন খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। 1/3 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গুঁড়াটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে এই অবস্থায় আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 3 ঘন্টা। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে অবশ্যই 2 ঘন্টা রাখতে হবে। এখন আমি 3 ঘন্টা রেখে দেব এবং পরবর্তীতে আপনাদের ফ্রাই করে দেখাবো। ঢেকে রাখতে হবে অবশ্যই। নর্মাল ফ্রিজে রাখার পরের অবস্থাটা দেখুন। এটাকে আবার খুব ভালোভাবে এভাবে একটু মেখে নেব। এবার এটাকে ফ্রাই করার জন্য চুলায় চলে যাব। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আমি একটা প্যানের মধ্যে। ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে একটা একটা করে ছেড়ে দেব ফ্রাই করার জন্য। ট্রাই করবেন ব্যাটারটা যেন চারিদিকে লেগে থাকে চিকেনের, তাহলে কিন্তু ভাজার পরে চারিদিকটা খুবই ক্রিস্পি হবে, খেতে দারুণ লাগবে। এরকম কালারটা চেঞ্জ হয়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন ঘুরিয়ে ঘুরিয়ে এবং উল্টিয়ে পাল্টিয়ে এটাকে খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। চিকেনটা ভিতর পর্যন্ত সিদ্ধ এবং ভাজা ভাজা না হওয়া পর্যন্ত আমার ভাজতে হবে। আপনারা খেয়াল রাখবেন উপরের অংশটা যদি খুব বেশি কালার হয়ে যায়, আঁচটা খুবই বাড়িয়ে দিলে উপরের অংশটা কালার হয়ে যাবে, বাট ভিতরে চিকেনটা কিন্তু সিদ্ধ হবে না আর ক্রিস্পিও হবে না। সেই জন্য মিডিয়াম লো আছে আপনারা এটাকে 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নেবেন। প্রথমে আঁচটা একটু বেশি থাকলেও পরবর্তীতে কমিয়ে দিতে হবে।
ঠিক এইরকম কালার করে ভেজে নেওয়ার পরে চিকেনগুলোকে উঠিয়ে একটা টিস্যুযুক্ত পাত্রের উপরে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে লুকটা। ভিউয়ার্স, খুব সহজে তৈরি হয়ে গেল খুব মজার স্বাদের ক্রিসপি এবং সহজ রেসিপি চিকেন ফ্রাই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন আপনাদেরটা কেমন মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।